সেই সাথে ময়লাগুলো আপনার ঠিকভাবে পরিষ্কার হয়ে একেবারে অটো ক্লিন হয়ে শুকিয়ে দেন আপনাকে একটা নক করবে। 8 লিটার, সরি 8 লিটার, 8 কেজি, 8 কেজি। আচ্ছা ঠিক আছে, আমি এখানে একটু দেখাই। এই সাইডটায় আপনাদের ডিটারজেন্টের দেওয়ার ব্যবস্থা আছে। ফিটিং চার্জটা হচ্ছে এটার ভিতরেই, এই মানে এই আপনারা যে প্রাইসটা বললেন ওটার ভিতরেই ফিটিং চার্জ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস ফ্রেম আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি ডিএন স্টোরে এবং দেখাবো আপনাদেরকে ওয়াশিং মেশিনের কালেকশন। হ্যাঁ, সেজন্য আমাদেরকে ফুল ভিডিও জুড়ে হেল্প করবে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আমরা দেখছি ওয়াশিং মেশিন, কি কি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে আজকে আপনাদের সামনে? ওয়াশিং মেশিন যেটা হচ্ছে মিয়াকো ওয়াশিং মেশিন আছে। আচ্ছা আচ্ছা, এটা একটা মিয়াকো আছে। এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। আচ্ছা, ভিতরে স্পেসটা দেখেন আপনারা, অনেক বড় একটা স্পেস, আপনি সবকিছু দিতে পারবেন এখানে। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে এটা কত কেজি? 9 কেজি। 9 কেজি, 9 কেজির একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আর এখানে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। সাইডে দেখেন ডিশ, মানে এখানে আপনারা যেটা হচ্ছে কাপড় চোপড় ধোয়ার যে পাউডারটা সেটা আপনারা দিতে পারবেন। সাইডে লিকুইড দিতে পারবেন। জাস্ট এটা অফ করে দিবেন, ভিতরে হয়ে অটো একদম ওয়াশ হয়ে অটো শুকিয়ে আপনাকে একটা সিগন্যাল দিবে, রাইট? এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আর এই যে এখানে কাপড় কোনটা ওয়াশ কোনটাতে আপনারা দিবেন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। কোনটা সুতি, কটন, তারপরে র্যাপিড ওয়াশ, নাইট ওয়াশ, এগুলো সব কিছু দেওয়া আছে। ওল ওয়াশ, এগুলো সব কিছু দেওয়া আছে। জাস্ট আপনারা দিয়ে টাইমারে সেট করে আপনারা বাস দিয়ে দিতে, আপনারা দিয়ে ঘরের থেকে বেরো চলে যাবেন, এসে দেখবেন শুকিয়ে হয়ে গেছে। তো এই ওয়াশিং মেশিনটা তো 9 কেজি ভাই, রাইট? মিয়াকোর। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি একটু বলতেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, এটার গ্যারান্টি হচ্ছে 1 বছর, ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। 5 বছর কোনো সমস্যা, ওয়ারেন্টি সার্ভিসের জন্য আমরা তো আছি। আর গ্যারান্টি যদি 1 বছর যদি কোনো প্রবলেম হয় তাকে রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দেওয়া হবে। ওকে, তাহলে প্রাইসটা কত পড়ছে? এটার প্রাইস পড়তেছে 35,500 টাকা। মাত্র 35,500 টাকায় পেয়ে যাচ্ছেন 9 কেজির একটা মিয়াকো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। শীতকালে কিন্তু কাপড় ধুতে অনেক কষ্ট হয়, অনেক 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 অনেক। একটা ওয়াশিং মেশিন দরকার, খুবই দরকার। আর আমি বলবো যে প্রত্যেক ঘরেই দরকার। সেই ক্ষেত্রে ভাই কারেন্ট বিলটা কেমন আসবে? কারেন্ট বিল কত আসবে? মাস শেষে হচ্ছে যে আপনার 300 থেকে 250 টাকা। কারণ একটা ওয়াশিং মেশিন ঘরে থাকলে আমরা কিন্তু দৈনিক কাপড় ধুবো না, কিছুটা জমিয়ে দেন আমরা কাপড়টা ধুবো। সেই ক্ষেত্রে বিলটা ওইভাবেই আসবে। এটা আপনার আপ টু ইউ, কারণ আপনারা কিভাবে ইউজ করবেন। এখন যদি আপনারা প্রতিদিন ওয়াশ করেন সেই ক্ষেত্রে বিলটা বেশি আসতে পারে। ওকে, ঠিক আছে। নেক্সট কোনটা দেখছি? নেক্সট আমরা হচ্ছে হায়ার মেশিন দেখব। ওয়ার্ল্ড ওয়াইজ একটা ব্র্যান্ড হায়ারের একটা ফ্রন্ট লোডিং এর একটা ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি ভাই। একটু ভেতরটা যদি দেখেন। অবশ্যই ভেতরটা দেখবেন, ভিতরে স্পেস দেখেন আপনি, সবগুলো স্পেস একই হয়। ভেতরে কিন্তু ডায়মন্ডের দেওয়া আছে, ডায়মন্ড কাটের দেওয়া আছে, মানে এটাকে কি বলে, ডায়মন্ডের দেওয়া আছে। সো এটাতে দেখেন আপনারা, এটাতে যখন কাপড়টা ঘুরবে তখন কিন্তু এই যেই আপনারা দেখতে পাচ্ছেন র্যাকগুলা, একেবারে কাপড় ময়লা, যত রকম ময়লা আছে এইগুলো পরিষ্কার করে একদমই এটা গুটিয়ে যাওয়ার সম্ভাবনা নেই এই ইয়াটাতে, ঠিক আছে? ডায়মন্ড প্লেটটাতে গুটিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। সেই সাথে ময়লাগুলো আপনার ঠিকভাবে পরিষ্কার হয়ে একেবারে অটো ক্লিন হয়ে শুকিয়ে দেন আপনাকে একটা নক করবে। হ্যাঁ, আর এই সাইডে সবকিছু দেওয়া আছে। এখানে আপনারা ডিটারজেন্ট দিতে পারবেন, লিকুইড ডিটারজেন্ট দিয়ে অফ করে দেন আপনারা কাপড়টা দিয়ে টাইমারটা সেট করে কোন কাপড় দিচ্ছেন সেটা এখানে আপনারা দিয়ে দেন টাইমার সেট করে টেম্পার সেট করে দিয়ে রাখবেন, ওটা অটো হয়ে যাবে, ঠিক আছে? আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি একটু বলেন। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই, কিন্তু লাইফ টাইম দিয়ে দিচ্ছি। লাইফ টাইম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ভাবছি ওয়ারেন্টি নাই, এটা আবার কেমন কথায়? হায়ারের মতো একটা ব্র্যান্ডে এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি, জানি আমরা। একবার লাইফ টাইম মোটর গ্যারান্টি। আর এটা কিন্তু ইনভার্টার, ঠিক আছে? ইনভার্টারের ক্ষেত্রে তো বিল অবশ্যই অনেকটা কম আসবে, রাইট? ইনভার্টারের ক্ষেত্রে তো ভাইয়া এটা আমরা কয় কেজি দেখছি?
এটা হচ্ছে যে আপনার হচ্ছে 8 কেজি। 8 কেজি। 8 কেজির প্রাইস কত পড়ছে? 8 কেজির প্রাইস পড়তেছে ৪৯,৫০০ টাকা। ৪৯,৫০০ টাকা। অনলি ৪৯,৫০০ ওকে, ঠিক আছে। নেক্সট আমরা কোনটা দেখছি? ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, ওটাও কোন ব্র্যান্ডের? আচ্ছা, নেক্সট আমরা যেটা টপ লোডিং। টপ লোডিং, ওকে, দেখেন এটা ভিতরটা আমি দেখাচ্ছি। টপ লোডিংটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস। আচ্ছা, এটাও কিন্তু ডায়মন্ড ওয়াশার। ডায়মন্ড ওয়াশার। হ্যাঁ, এই যে এখানে আপনারা পাইপ অ্যাকসেসরি সবকিছু দেওয়া আছে, কপার পাইপ পেয়ে যাচ্ছেন। এটা বেশ অনেক বড়। এন্ড আপনারা সাথে এই যে কলের সাথে লাগানোর পেয়ে যাচ্ছেন। দেন আপনারা আরো অনেক কিছু পাচ্ছেন। হ্যাঁ, যাবতীয় যা যা দরকার সবকিছুই পাচ্ছেন। হ্যাঁ, এটা কত লিটার ভাইয়া? এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 10 লিটারের। 10 লিটার, সরি 8 লিটারের। 8 লিটার, সরি 8 লিটার, 8 কেজি। হ্যাঁ, 8 কেজি। আচ্ছা, ঠিক আছে, আমি এখানে একটু দেখাই। এই সাইডটায় আপনাদের ডিটারজেন্টের দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, ভিতরেই রাখতে পারবেন। টপ লোডিং এর ক্ষেত্রে এই সাইডেই থাকে ডিটারজেন্টের ব্যবস্থা। জাস্ট দিয়ে দিবেন, অফ করে দিবেন। আপনারা কাপড় চোপড় দিয়ে দিবেন, কম্বল দিবেন, লেপ দিবেন, কাঁথা দিবেন। হ্যাঁ, দিয়ে জাস্ট কলার সাথে করে আপনারা কিন্তু এই যে এখানে যে সুইচগুলো আছে এগুলো প্রত্যেকটাই প্রেস করে দিবেন। যেটা যে এই কাপড়ে দিবেন সেটা অবশ্যই প্রেস করবেন। কতক্ষণ আপনারা টাইমার রাখতে চাচ্ছেন সেটাও প্রেস করে দিবেন। এটা অটো হয়ে শুকিয়ে একদম, এটা কিন্তু 80 থেকে 90% শুকিয়ে তারপরে কাপড়টাকে আপনাকে দিবেন। অবশ্যই। হ্যাঁ, সো ভাইয়া, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত? এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার হচ্ছে 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। এটা ওটাতে দিয়েছি, এটাও মিয়াকো। আর এটার প্রাইস হবে 25,500 টাকা। মাত্র 25,500? হ্যাঁ, মাত্র 25,500 টাকা। মিয়াকোটা 8 কেজি। 8 কেজি। ওকে, তো ভাইয়া ফিটিং এর ব্যাপারটা যদি বলতেন। ফিটিং এর ব্যাপারটা হচ্ছে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে। আপনি যখন এখান থেকে আমাদেরকে অর্ডার করবেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে। আর হচ্ছে যখনই আমাদেরকে কল করবে, অনলাইনে চাইলে অনলাইনে আমরা পাঠিয়ে দিব, কুরিয়ার চাইলে কুরিয়ার করে দিব। সেই ক্ষেত্রে কি চার্জ আলাদা দিতে হবে? ফিটিং চার্জটা হচ্ছে এটার ভিতরেই। এই মানে এই আপনারা যে প্রাইসটা বললেন ওটার ভিতরেই ফিটিং চার্জ। এটা কি হায়ারের ক্ষেত্রেও থাকছে? হায়ারের ক্ষেত্রেও থাকছে ফিটিং চার্জ একদম ইনক্লুডিং প্রাইসটা বলেছেন। ওকে, তো এখানে আমরা দেখিয়েছি মিয়াকো 9 কেজি অ্যান্ড হায়ারের দেখিয়েছি 8 কেজি ফ্রন্ট লোডিং, অ্যান্ড এখানেও দেখেছি মিয়াকো 8 কেজির টপ লোডিং। হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ডিএন স্টোর, অ্যাড্রেসটা হচ্ছে 1, 2 এবং 21, 22, 23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা 1205। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে, এবং নাম্বারগুলো পেয়ে যাবেন স্ক্রিনে, যাতে ভাইয়াদের সাথে অনায়াসে যোগাযোগ করতে পারেন। আর এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু ডিরেক্ট কল আসবে না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।